পূর্ব বর্ধমান জেলার জয়রামপুর সাজিনার রাজ সাউন্ডের সাথে কম্পিটিশন করার আগে পার্টির সামনে ক্ষুব্ধ নাসিরউদ্দিন কোম্পানির ৪৫ নম্বর বিড়ির মতো লম্বা ডায়লগ ছাড়ছিলেন। সালা তোদের ডায়লগ না জয়রামপুর সাজিনার রাজ সাউন্ডের বক্সের ক্যাবিনেটের ভেতরে ভরে দেবো। ডায়লগ ছাড়া বন্ধ কর। তোদের মতো ১ টাকার ডায়লগ না আমার পকেটে ১ বান্ডিল বিড়ির মতো পড়ে থাকে। তাই বলছে আমার সাথে বেশি কম্পিটিশন করার কথা বলিস না। তোর এমন পয়েন্টে হিট করব চা পানি তেল দিয়েও সোজা করতে পারবি না। পাড়ার ছেলেরা কাকু বলে ডাকবে, বাপ কোনোদিন হতে পারবি না। বাঁচতে চাইলে আমার সামনে না দাঁড়িয়ে ২-৪টে টিফিন কৌটো কিনে পাড়ার অঙ্গনওয়াড়ি স্কুলের সামনে লাইনে দাঁড়াকে যা। বৌদিদের জন্য খিচুড়ি নিয়ে আসবি। বাপ তো কোনোদিন হতে পারবি না। ভাইপোদেরকে খিচুড়ি এনে খাওয়াবি। গোটা বাংলা জানে আমি সেই পূর্ব বর্ধমান জেলার জয়রামপুর সাজিনার রাজ সাউন্ড।